হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। রিনাজ ড্রিম ফুডস থেকে আমি রিনা আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক ভালোবাসা। ডিয়ার ভিউয়ার্স, কাচ্চি খেতে কে না ভালোবাসে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি চিকেন কাচ্চি বিরিয়ানি, একদম বাংলাদেশি হোটেল রেস্টুরেন্টের স্টাইলে। আপনারা এই কাচ্চিটি চিকেন, বিফ কিংবা মাটন যে কোনো মাংস দিয়ে করতে পারবেন খুব সহজেই। দেখুন কি অসাধারণ ঝরঝরে হয়েছে। আপনারা যদি হুবহু এই রেসিপিটি ফলো করেন তাহলে খুব সহজেই বাসায় তৈরি করতে পারবেন চিকেন কাচ্চি বিরিয়ানি বা যে কোনো মাংসের কাচ্চি বিরিয়ানি। আর এই কাচ্চিটি খেতে খুবই অসাধারণ হয়। অতিথি আপ্যায়নে আর আপনাকে টেনশন করতে হবে না, খুব সহজেই আপনি বাসায় তৈরি করে ফেলতে পারবেন কাচ্চি বিরিয়ানি। চলুন আজকে সেই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করছি। এখানে আমি চিকেন কাচ্চি করার জন্য 1 কেজি চিকেন নিয়ে নিয়েছি, একটু বড় সাইজের কেটে নিয়েছি ঠিক এইভাবে। এটাকে এখন ম্যারিনেশন করে রাখবো। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখানে আমি 2 চা চামচ লবণ দিয়েছি আর হাফ কাপ ফেটিয়ে নেওয়া টক দই দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি 2 চা চামচ আদা বাটা, 2 চা চামচ রসুন বাটা। এখন দিচ্ছি 2 চা চামচ বাদাম বাটা। আমি আলমন্ড নিয়েছি, আপনারা যে কোনো বাদাম নিতে পারেন। দিয়ে দিচ্ছি 1 চা চামচ জিরা গুঁড়া, 1 চা চামচ ধনিয়া গুঁড়া আর 1 চা চামচ লাল মরিচের গুঁড়া। আর দিচ্ছি 3 চা চামচ বিরিয়ানি মশলা। আমি হোমমেডটা ব্যবহার করেছি, আর আপনারা যদি রেডিমেড ব্যবহার করেন তাহলে 1 প্যাকেট ব্যবহার করবেন। দিয়ে দিচ্ছি 1 মুঠ ধনেপাতা কুচি আর 1 মুঠ পুদিনা পাতা কুচি। কিছু কাঁচামরিচ ভেঙে দিয়েছি। দিয়ে দিচ্ছি কিছু কিশমিশ। এখন বেশ ভালো করে মেখে নিচ্ছি। খুব ভালোভাবে মশলাটা উপর নিচ করে চিকেনগুলো উল্টে পাল্টে মেখে নিতে হবে। এতে চিকেনে খুব ভালোভাবে মশলাটা মিশে যাবে। আরও কিছু মশলা ব্যবহার করব। এখন দিয়ে দিচ্ছি জাফরান ভেজানো পানি কিছুটা, আর কিছুটা রেখে দিচ্ছি, পরে ব্যবহার করব। বিরিয়ানিতে আসলে মশলাটাই আসল। আপনারা চেষ্টা করবেন প্রতিটা মশলা ব্যবহার করতে, যেন স্কিপ হয়ে না যায়। এখানে আমি 4-5টি সেদ্ধ করা আলু দিয়ে দিচ্ছি। আপনারা স্কিপ করতে পারেন, তবে আলুটা সেদ্ধ করার পর একটু ভেজেও নিতে পারেন। আমি ভেজে নিইনি। এখন বেশ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম 2 টেবিল চামচ লেবুর রস, হাফ কাপ বেরেস্তা ভাজা তেল। এই তেলটায় একটা অন্যরকম ফ্লেভার আছে, বিরিয়ানিটার ফ্লেভারটা খুব ভালো আসে এতে। খুব ভালোভাবে মেখে নিচ্ছি উপর নিচ করে উল্টে পাল্টে, যাতে মশলাটা চিকেনে খুব ভালো মতো অ্যাবজর্ব হয়ে যায়। এখন দিয়ে দিচ্ছি 1 কাপ বেরেস্তা। হাত দিয়ে একটু ভেঙে দিচ্ছি। বেরেস্তা ভাজার সময় কিন্তু খুব ভালো মতো সাবধানে ভেজে নিতে হবে, যাতে পুড়ে না যায়। পুড়ে গেলে কিন্তু বিরিয়ানির সৌন্দর্যটা ভালো আসে না। বেরেস্তাটাও খুব ভালো মতো মেখে নিচ্ছি। ভালো মতো মাখানো হয়ে গেলে আমি ম্যারিনেশনে রেখে দিব। 3-4 ঘন্টা রাখতে পারলে খুব ভালো হয়, তবে আমি এখানে 1 ঘন্টা রাখছি। চাল নিয়ে নিয়েছি 2 পট বাসমতি চাল, তবে চিনিগুড়া চালও নিতে পারেন। বাসমতি চালটা একটু ধুয়ে ভিজিয়ে রেখেছি, 20 মিনিট মতো ভিজিয়ে রাখবো। অন্য একটি পাত্রে নিয়ে নিলাম 3 লিটার গরম পানি। দিয়ে দিলাম হাফ চা চামচ শাহি জিরা। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখানে আমি 3 চা চামচ ব্যবহার করেছি, আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে নেবেন। আর দিচ্ছি 2 টেবিল চামচ বেরেস্তা ভাজা তেল। এই জায়গায় আপনারা ঘিও ব্যবহার করতে পারেন। এখন চালটাকে ছেঁকে দিয়ে দিচ্ছি। 6-7 মিনিট আমি রাইসটা রান্না করে নিব। 80% পর্যন্ত কুকড হবে, এর বেশি কিন্তু করা যাবে না।
80% মতো কুকড হয়ে গেছে। আমি এখন ছেঁকে নিচ্ছি। যে পাত্রে বিরিয়ানি রান্না করব সেই পাত্রে এখন আমি ম্যারিনেট করা চিকেনটাকে সেট করে নিচ্ছি। বিরিয়ানিটা রান্না করা খুবই কিন্তু সহজ। এর মেন উপাদান হচ্ছে মশলা। মশলাটা যেন ঠিকঠাক মতো হয়। অনেকে আরও বেশি মশলা ব্যবহার করতে পারেন। এখন আমি দিয়ে দিচ্ছি মাওয়া। এখানে আমি টোটাল মাওয়া ব্যবহার করব 3 টেবিল চামচ। এখন দিয়ে দিচ্ছি কিছু বেরেস্তা আর কিশমিশ। বেরেস্তা এবং কিশমিশ স্বাদ মতো ব্যবহার করবেন। দিয়ে দিচ্ছি কিছু কাজু বাদাম। দিচ্ছি পাউডার মিল্ক। পাউডার মিল্কটাও আমি টোটাল 3 টেবিল চামচ ব্যবহার করব। ভিউয়ার্স, যারা পুদিনা পাতা এবং ধনেপাতা পছন্দ করেন না তারা এটা স্কিপ করতে পারেন। আমি এখানে কিছু ধনিয়া পাতা এবং পুদিনা পাতা কুচি ছড়িয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি কয়েকটি কাঁচামরিচ। এখন দিয়ে দিচ্ছি ছেঁকে রাখা গরম ভাত, সমান করে দিচ্ছি। ডিয়ার ভিউয়ার্স, আপনারা যদি জাফরান না পান তাহলে ইয়েলো অথবা অরেঞ্জ ফুড কালার ব্যবহার করতে পারেন। চামচের সাহায্যে একটু সমান করে নিচ্ছি। ভাতটা যেন ঠান্ডা হয়ে না যায় সেই দিকটা খেয়াল রাখতে হবে। এই প্রসেসটা একটু দ্রুতই করতে হবে। এখন একটি বাটিতে 1 কাপ দুধ নিয়ে তাতে আমি 1 টেবিল চামচ ঘি মিশিয়ে নিচ্ছি। আপনারা এখানে ঘির পরিমাণটা 2 টেবিল চামচও ব্যবহার করতে পারেন। খুব ভালো একটা ফ্লেভার আসবে। এখন পরিমাণ মতো উপরে ছড়িয়ে দিচ্ছি। আমি 2 স্তরে রাইসটাকে ব্যবহার করব। আপনারা 1 স্তরেও ব্যবহার করতে পারেন, তবে 2 স্তরে ব্যবহার করলে বেশি ভালো হয়, ফ্লেভারটাও খুব ভালো আসবে। এখন দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি আর পুদিনা পাতা কুচি। প্রথম স্টেপটাকে হুবহু রিপিট করতে হবে। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, কিশমিশ, বেরেস্তা। মোট কথা প্রথমে যা দিয়েছি সবই দিব, 2-1টা জিনিস বাড়তি থাকতে পারে। এখন আবারও দিয়ে দিচ্ছি মাওয়া। দিয়ে দিচ্ছি কেওড়া জল। কেওড়া জল আমি 1 টেবিল চামচ ব্যবহার করব টোটাল। আবারও এর উপর ভাতটা আমি ছড়িয়ে দিচ্ছি। সমান করে ছড়িয়ে দিতে হবে আর খেয়াল রাখতে হবে যেন দলা পাকিয়ে না থাকে কোথাও। চামচের সাহায্যে সুন্দর করে আমি ভাতটাকে ছড়িয়ে দিচ্ছি। এই কাজটা কিন্তু খুব দ্রুত হাতে করতে হবে। ভাতটা যেন ঠান্ডা না হয়ে যায় সেই দিকে খেয়াল রাখতে হবে। ডিয়ার ভিউয়ার্স, বিরিয়ানি রান্না করা কিন্তু খুবই সহজ, তবে এর পদ্ধতিটা একটু বড়। আবারও দুধ এবং ঘিয়ের মিশ্রণটা ছিটিয়ে দিচ্ছি। সবটুকুই দিয়ে দিলাম। চেষ্টা করবেন প্রতিটা উপাদান ঠিক মতো দিতে। আবারও ধনেপাতা এবং পুদিনা পাতা কুচি দিয়ে দিচ্ছি। বিরিয়ানিতে আসলে মশলাগুলাই কিন্তু মেন। দিয়ে দিচ্ছি কিশমিশ, বেরেস্তা। সব উপাদানগুলোই আগের মতোই 1-1 করে দিয়ে দিতে হবে। বেরেস্তাটা দেওয়া হয়ে গেলে দিয়ে দিচ্ছি মাওয়া। এখন দিয়ে দিচ্ছি পাউডার মিল্ক। সব কয়টি উপাদানই কিন্তু বিরিয়ানির জন্য খুবই জরুরি।
দিয়ে দিচ্ছি কাজু বাদাম, অন্যান্য বাদামও দিতে পারেন। দিয়ে দিচ্ছি কেওড়া জল। কেওড়া জলটা দেওয়ার চেষ্টা করবেন অবশ্যই। আর দিয়ে দিচ্ছি সেই জাফরান ভেজানো পানিটুকু যেটা ছিল আগে। আর সব শেষে দিয়ে দিচ্ছি কিছু আলু বোখারা। এখন ঢেকে রান্না করব উচ্চ তাপে 10 মিনিট। 10 মিনিট পর আরও 5 মিনিট রান্না করব মিডিয়াম তাপে। এখন একটি তাওয়া গরম করে তাওয়ার উপরে 25 থেকে 30 মিনিটের জন্য দমে রাখবো। ঠিক আঁচটা এরকম থাকবে। 30 মিনিট পর ঢাকনা খুলে দেখছি বিরিয়ানির কী অবস্থা। বিরিয়ানিটা একদম পারফেক্টলি রেডি হয়ে গেছে। দেখুন খুবই সুন্দরভাবে ঝরঝরে হয়েছে। আপনারা ঠিক এই স্টেপগুলা হুবহু ফলো করবেন, তাহলে দেখবেন খুবই সুন্দর বিরিয়ানি হয়ে গেছে। হোটেল এবং রেস্টুরেন্টের স্টাইলে তৈরি হয়ে গেল আজকের চিকেন বিরিয়ানি। আপনারা এই পদ্ধতি অনুসরণ করে মাটন বিফ দুইটাই করতে পারবেন। ডিয়ার ভিউয়ার্স, আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। ডিয়ার ভিউয়ার্স, যারা আমার চ্যানেলে নতুন, খুব অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য আর আমার পাশে থাকার জন্য। সবার সাথে আবারও অনেক রেসিপি নিয়ে গল্প হবে, কথা হবে। আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।